Hello tech people, welcome to yet another episode of Tech Bhai and আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশের one of the most popular mechanical gaming keyboard নিয়ে and we're really very sorry for the late upload because COVID-19 এর জন্য আমরা কোনো প্রোডাক্ট আসলে পাইনি রিভিউ করার জন্য. Anyways, let's get started. আপনি যদি একদম প্রিমিয়াম সেগমেন্ট এবং মিড বাজেট রেঞ্জের মাঝামাঝি কিছু খুঁজে থাকেন then this is the one for you. Alright, let's start with the unboxing. Well, বক্সের উপর যথারীতি সব স্পেসিফিকেশনস দেওয়া আছে. আমাদেরটা হচ্ছে RGB ভার্সন উইথ রেড মেকানিক্যাল সুইচেস. ওয়েল, বলে রাখা ভালো এই কিবোর্ডের দুটি ভার্সন আছে. একটি হচ্ছে RGB ভার্সন যেটাতে কিনা আপনার কুগারের সুইচেস ইউজ করা হয়, আর একটি হচ্ছে নন RGB ভার্সন যেটাতে জাস্ট হোয়াইট কালার ব্যাকলাইট জ্বলবে অ্যান্ড ওটাতে চেরি MX এর সুইচ ইউজ করা হয়. ওয়েল, এখন আপনারা চিন্তা করতেছেন হুইচ ভার্সন টু গেট, রাইট? বাট বলে রাখা ভালো যে আপনার যদি RGBর উপর বিন্দুমাত্র ফ্যাসিনেশন না থাকে, ডেফিনেটলি গো উইথ দ্য নন RGB ভার্সন যেটাতে আপনারা চেরি MX সুইচেস পেয়ে যাবেন, হুইচ ইজ এ গুড থিং. বাট আপনার যদি RGBর উপর একটু হলেও ফ্যাসিনেশন থেকে থাকে, আই উইল ডেফিনেটলি সাজেস্ট গেট দ্য RGB ভার্সন, কারণ চেরি MX এর সুইচ অবভিয়াসলি কুগারের নিজস্ব সুইচ থেকে বেটার হবে, বাট দেন অ্যাগেন দিস সুইচ ইজ গুড এনাফ. অ্যান্ড আমরা যে রেড মেকানিক্যাল সুইচ ভার্সন এটা টেস্ট করেছি, আমার মনে হয় যে এটা চেরি MX এর থেকে কোনোভাবেই খারাপ বলা যাবে না. বাট দেন অ্যাগেন এটা কমপ্লিটলি একটা পার্সোনাল প্রেফারেন্স. আপনার যদি চেরি MX সুইচের উপর বেশি ফ্যাসিনেশন থাকে, ডেফিনেটলি গো উইথ দ্যাট. বাট ইফ RGB ইজ আ থিং ফর ইউ, ডেফিনেটলি গো উইথ RGB ভার্সন. আনবক্সিং এক্সপিরিয়েন্সটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যেই পরে বলা যায়, অ্যান্ড কিবোর্ডের সাথে কিছু ওয়ারেন্টি ডকুমেন্টস ছাড়া তেমন কিছুই ছিল না বক্সের ভিতর, বাট প্রেজেন্টেশনটা ওয়াজ নাইস. অ্যান্ড কিবোর্ডের আরেকটি অসাধারণ ফিচার হচ্ছে যে এটার সাথে আপনারা ম্যাগনেটিক ডাস্ট কভার পেয়ে যাচ্ছেন, হুইচ ইজ দ্য সোল রিজন আই বট দিস কিবোর্ড. কারণ কিবোর্ড নর্মালি অনেক ময়লা হয়ে যায় অ্যান্ড প্রত্যেকবার কিগুলো খুলে খুলে পরিষ্কার করা ইজ আ পেইন ইন দি অ্যাস, সো দ্যাটস দ্য রিজন আই শিফটেড টু দিস কিবোর্ড. ডাস্ট কভারে থাকা 4টা ম্যাগনেট আপনার কিবোর্ডের স্ক্রুগুলোর সাথে অ্যাটাচ হয়ে যাবে. ওয়েল, আরেকটা জিনিস বলে রাখা ভালো, এটা কিন্তু একটা TKL ফরম্যাটের কিবোর্ড. ওয়েল, TKL স্ট্যান্ডস ফর 10 keyless, which means যে আপনার যে নামপ্যাডটা আছে সেটা থাকবে না, তাছাড়া পুরো কিবোর্ডটাই থাকবে. ওয়েল, আই থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট ফরম্যাট টু গো উইথ, কারণ 60% কিবোর্ড আমার কাছে খুবই ছোট মনে হয়, ওগুলোতে অ্যারো কিস পর্যন্ত থাকে না. সো আপনার টেবিলে যদি স্পেস নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, সো আই থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট ফরম্যাট অফ কিবোর্ড টু গো. তাছাড়া কিবোর্ডটার সাথে আপনারা একটা ব্রেডেড কেবল পেয়ে যাবেন, হুইচ ইজ ডিটাচেবল অফকোর্স. এটার যেই এন্টার কিবোর্ডে অ্যাটাচ হয় সেটাতে থাকছে মিনি USB, আর যেটা কম্পিউটার অ্যাটাচ করবেন অবভিয়াসলি ওটাতে USB টাইপের পোর্ট থাকছে. কিবোর্ডের ব্যাক সাইডে থাকছে 4টা রাবার ফিট, এর সাথে থাকছে 2 লেভেল হাইট অ্যাডজাস্টমেন্টের ফ্ল্যাপ. নাও অ্যাবাউট দ্য বিল্ড কোয়ালিটি, কিবোর্ডের উপর পার্ট অ্যান্ড নিচের ব্যাক প্লেটেও জাস্ট প্লাস্টিক ইউজ করা হয়েছে, কোনো মেটালের ছোঁয়া নেই. বাট দেন অ্যাগেন ইটস আ ভেরি গুড কোয়ালিটি প্লাস্টিক, সো বিল্ড কোয়ালিটি নিয়ে আই হ্যাভ নো কমপ্লেন্টস অ্যাট অল. ডাস্ট কভারটায় ম্যাগনেট ইউজ করা ওয়াজ আ ওয়াইজ ডিসিশন, কেননা আপনি যদি নর্মালি এটা একটা ঢাকনার মতো রেখে দিতেন এটা হয়তো বা নড়াচড়া করতো, যেহেতু ম্যাগনেট আছে এই স্টেইস ইন ওয়ান প্লেস. আমার আরও একটি জিনিস পছন্দ হয়েছে, দ্যাট ইজ এটাতে আপনারা 2-way হাইট অ্যাডজাস্টমেন্ট ফ্ল্যাপ পাচ্ছেন. ওয়েল, পিছনে যে হাইট অ্যাডজাস্টমেন্ট ফ্ল্যাপটা আছে এটা আপনারা 2টা ডিফারেন্ট হাইটে সেট করতে পারবেন. সো দিস অ্যাকচুয়ালি প্রুভস দ্যাট যে অ্যাটেনশন টু ডিটেল এই কিবোর্ডে অনেক ভালোভাবেই প্রয়োগ করা হয়েছে. ওয়েল, কিবোর্ডটি নিয়ে আরও কথা বলার আগে চলুন আমরা একটা কুইক সাউন্ড টেস্ট শুনে আসি. এখন তাহলে এই কিবোর্ডের সবথেকে বড় অ্যাট্রাকশন নিয়ে কথা বলা যাক, দ্যাট ইজ দ্য RGB. ওয়েল, এটা তো অলমোস্ট ফুল রেঞ্জ RGB থাকছে অ্যান্ড 14টা ডিফারেন্ট ব্যাকলাইট ইফেক্টস আপনার জন্য প্রিসেট হিসাবে থেকে যাবে, যেটা কিনা আপনারা কিবোর্ডের ফাংশন প্লাস ডিলিট অ্যান্ড ইনসার্ট বাটন প্রেস করে চেঞ্জ করতে পারবেন. RGBর পাশাপাশি এই কিবোর্ডের আরেকটা স্পেকটাকুলার ফিচার হচ্ছে এটাতে 1000 হার্টজের আপনারা পলিং রেট পেয়ে যাবেন. ওয়েল, পলিং রেট কি এটা আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে এক্সপ্লেন করেছি, যেটার লিঙ্ক আই বাটনে প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সো প্লিজ চেক দ্যাট আউট. আর RGB ইলুমিনেশন নিয়ে তো কথা না বললেই না, এটার RGB ইফেক্টসগুলো যথেষ্ট আই সুদিং ছিল. ক্যামেরাতে দেখে হয়তো আপনারা অতটা বুঝতে পারছেন না, বাট রিয়েল লাইফে দিস লুক সো স্টানিং. ওয়েল, এতক্ষণ আমরা এই কিবোর্ডটি নিয়ে যা বলছিলাম তা ছিল এই কিবোর্ডের এক্সট্রা ফিচার্স কম্পেয়ার টু এনি নর্মাল কিবোর্ড অর এনি আদার গেমিং কিবোর্ড. তাছাড়া নর্মাল যে বেসিক ফিচার্সগুলো থাকে, ফর এক্সাম্পল শর্টকাটস অ্যান্ড অল, মিডিয়া বাটনস, উইন্ডোজ কিজ অ্যান্ড অল দ্যাট, তা তো থাকছেই. সো ওগুলো নিয়ে আমরা ডিটেলসে না যাই, নাও লেটস হপ অন টু সাম গেমিং অ্যাকশন. সো অ্যাবাউট গেমিং, ওয়েল, গেমিং নিয়ে বেশি কিছু বলতে নাই, জাস্ট একটা জিনিসই বলতে হয় যে ইনপুট ল্যাগ আছে কি না, তাছাড়া বাকি সব পার্সোনাল প্রেফারেন্স. সো ইনপুট ল্যাগ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কেননা এখানে 1000 হার্টজের পোলিং রেট আপনারা পেয়ে যাচ্ছেন, সো ইনপুট ল্যাগ নিয়ে কোনো টেনশনই নেই. অ্যান্ড অ্যাবাউট দ্য ফিডব্যাক অ্যান্ড অল, এটা সব কিছুই পার্সোনাল প্রেফারেন্স. সো আমি আগে ব্লু সুইচ ইউজ করতাম যেগুলো অনেক বেশি লাউড ছিল, বাট দ্যাট ওয়াজ ট্যাকটাইল. বাট
যেহেতু লাউডনেসটা আমার পছন্দ ছিল না, সো আই শিফটেড টু দ্য রেড সুইচ। এটা ব্লু সুইচের তুলনায় একটু সাউন্ডটা কম হয়, বাট ফিডব্যাক ইজ কোয়াইট সিমিলার। সো দেন এগেন এটা হয়তো বা এই ফিডব্যাকটা আমার কাছে ভালো লাগছে, অন্য কারো কাছে ভালো নাও লাগতে পারে, অন্যরা হয়তো বা ব্লু সুইচটা প্রেফার করবে। সো অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে আপনার যদি রেড সুইচ পছন্দ থাকে, এই কিবোর্ডটি নিয়ে কারোই কোনো কমপ্লেন থাকবে না হোয়াটসো এভার, কেননা এই বাজেট রেঞ্জে দিস কিবোর্ড ইজ প্রোভাইডিং আ লট ফর ইউর মানি। ফাইনালি টু সাম ইট আপ, আপনার বাজেট যদি হয় অ্যারাউন্ড 5,500 টাকা অ্যান্ড আপনার একটা গেমিং মেকানিক্যাল কিবোর্ড দরকার, যেটাতে কিন্তু আপনি ফুল RGB টেস্ট পাবেন অ্যান্ড অবভিয়াসলি আপনার ডেস্কে স্পেস কম, সো আপনি TKL ভার্সনটা নেবেন। সেই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশে এর থেকে বেটার অল্টারনেটিভ জিনিস এখনও মার্কেটে আসে নাই এই প্রাইস পয়েন্টে, সো আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন। ওয়েল, আমাদের ফাইনাল ভার্ডিক্ট এটাই যে 2 মাসের মতো ইউজ করার পর এটা কোনো ড্রব্যাক্সই আমরা নোটিস করিনি। ওয়েল, যদি এটাতে চেরি MXের সুইচ ইনক্লুড করা থাকতো এই প্রাইস পয়েন্টে, ওয়েল তাহলে এটা আকাশের চাঁদ হয়ে দাঁড়াতো। এনিওয়েজ, এটার সাথে আরও থাকছে ম্যাগনেটিক একটা কভার, যেটা কিনা আরেকটা ইউনিক সেলিং পয়েন্ট হতে পারে। সো আই গেস আফটার অল দিস থিংস আমার মনে হয় যে দিস ইজ আ গ্রেট ডিভাইস ফর ইউর কম্পিউটার অ্যাট দিস প্রাইস পয়েন্ট। সো ইফ ইউ আর উইলিং টু বাই আ নিউ কিবোর্ড, গো চেক দিস আউট। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe to our channel. We'll see you next time. Ta-da!